প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনারা দেখতেছেন আইটি বাংলা ইউটিউব চ্যানেল। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে আপনারা আপনাদের নিজেদের মোবাইলে কিভাবে আপনারা নিজেদের মন মতো রিংটোন বানাইবেন। এটার উপরে আমার ভিডিও হয়তো আপনারা এর আগে অনেক ইউটিউবে দেখছেন, অনেক ভিডিও দেখছেন যে আপনাদের মন মতো আপনারা রিংটোন বানাইতে পারেন। ওইগুলো টেক্সট কিছু একটা টেক্সট লেখছে, ওই টেক্সটের উপরে ওরা রিংটোনটা হয়। এখন এটা সম্পূর্ণ ভয়েসের উপরে হবে, আপনারা রেকর্ড করে করে রিংটোন বানাইতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা এই যে দেখেন এই জায়গায় সাবস্ক্রাইব করবেন। আর আমি এখন আপনাদেরকে আর বেশি কথা বলবো না, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সফটওয়্যারটা ইউজ করবেন। এই যে মোবাইলটা নিয়ে আসলাম। এখন দেখেন আমার মোবাইলে আমি প্লে স্টোরে যাই, যাওয়ার পরে দেখেন ভয়েস চেঞ্জার, আপনি লিখবেন ভয়েস চেঞ্জার, লেখা ওকে দিবেন। দেওয়ার পরে দেখেন এই সফটওয়্যারটা সবচেয়ে উপরে যে সফটওয়্যারটা আছে এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল করে নেবেন। আপনি ওকে দিচ্ছেন, দেওয়ার পরে দেখেন আমার ইনস্টল করা আছে সফটওয়্যারটা। দেখেন 50 মিলিয়ন লোকেরা ডাউনলোড করছে, 2.4.2 এটার রেটিং পয়েন্ট। অনেক ভালো একটা সফটওয়্যার, অনেক নতুন, বেশি দিন হয়নি সফটওয়্যারটা আসছে, তো অনেক ভালো। আশা করি আপনারা এই সফটওয়্যারটা ইউজ করে অনেক মজা পাবেন, ট্রাই করে দেখেন। আর এটাতে কিভাবে কাজ করা লাগে আপনাদেরকে আমি এখন দেখাইতেছি। ওকে চলেন, এই যে দেখেন এটা চালু হয়েছে। এখন আপনারা এই যে উপরে দেখেন যে ইয়াটা আছে, এটার মধ্যে টাচ করলে আপনার ভয়েস রেকর্ড হবে, আপনি যা বলবেন তাই রেকর্ড হবে, রিংটোন আপনি বানিয়ে নিতে পারবেন। ওকে আমি দেখি টাচ করে। ওকে এখন আমি রেকর্ড করতে চাইতেছি। এক্সকিউজ মি বস, আপনার মোবাইলটা রিসিভ করেন। এক্সকিউজ মি বস, আপনার মোবাইলে ফোন আসছে, মোবাইলটা রিসিভ করেন। এখন দেখি এটা নরমাল আওয়াজ। এক্সকিউজ মি বস, আপনার মোবাইলটা রিসিভ করেন। এক্সকিউজ মি বস, আপনার মোবাইলে ফোন আসছে, মোবাইলটা রিসিভ করেন। এটা হচ্ছে নরমাল সাউন্ড। এখন আপনার অন্য এটা চেঞ্জ করার জন্য এটা হচ্ছে অন্য সাউন্ড। তারপরে আরো অনেকগুলো আছে, এই যে রোবট সাউন্ড, তারপরে অনেকগুলো আছে, আপনারা দেখে নেবেন একটা একটা করে কোনটা আপনাদের পছন্দ। তারপরে অনেকগুলো আছে, আপনাদের মন মতো আপনারা করে নেবেন যেটা আপনাদের পছন্দ। এক্সকিউজ মি বস, আপনার মোবাইলটা রিসিভ করেন। এক্সকিউজ মি বস, আপনার মোবাইলে ফোন আসছে, মোবাইলটা রিসিভ করেন। তারপরে এলিয়েনের সাউন্ড, অনেক অনেক রকমের, অনেক মজা পাইবেন। অবশ্যই আপনারা ট্রাই করবেন, দেখবেন কিভাবে হয়। এই যে এটা আছে আপনার 3D সাউন্ড আসবে। এক্সকিউজ মি বস, আপনার মোবাইলটা রিসিভ করেন। এক্সকিউজ মি বস, আপনার মোবাইলে ফোন আসছে, মোবাইলটা রিসিভ করেন। এইভাবে এখন আপনাদের যেটা পছন্দ হয় ওইটা দিয়ে আপনারা এই রিংটোন বানিয়ে নেবেন। এখন কিভাবে রিংটোন বানাবেন এটা আমি দেখাইতেছি। যেমন আমার এটা পছন্দ হয়, এই সাউন্ডটা আমার পছন্দ হয়। এখন অথবা কোনটা, এটা 3D এটা। এখন আমার মোবাইলে আমি এটা সেট করতে চাইতেছি। এখন কিভাবে করব, এই যে এদিকে দেখেন তিনটা ডট আছে, এই জায়গায় ক্লিক করার পরে দেখেন এই জায়গায় সেভ রেকর্ড, আপনি ইমেজের সাউন্ড দিলে চলে হইব, দিতে পারেন। এবারে সেট ফোন রিংটোন, সেট এস ফোন রিংটোন, সিলেক্ট নোটিফিকেশন রিংটোন। আপনি যদি রিংটোন বানাতে চান তো আপনি সেট এস ফোন রিংটোনে ক্লিক করেন। হ্যাজ বিন ইয়েস। এখন আমার মোবাইলের রিংটোন হিসাবে এটা হয়ে গেছে। ওকে বন্ধুরা, তো আজকে এই পর্যন্তই। সবাই আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিওতে অ্যান্ড্রয়েডের। ওকে, তো অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুদেরকে দেখার জন্য অবশ্যই শেয়ার করবেন।